এটা ধরবে। দেখো। আর তুমি আমাকে জুতোর কি বেল্ট বাঁধা শেখাচ্ছ নাকি ফিতে বাঁধা? তুমি জানো না তো। না, এটা অর্ধেক করবে। হ্যাঁ দিয়েই দেখুন, যারা জানেন না শিখে নিন। বাবা, আমাকে নাকি মানে জুতোর ফিতে বাঁধা শেখাচ্ছে। এবার হাতটা কোথা থেকে ধোবে? জুতোর ফিতেতে তো হাত দিলে। হ্যাঁ, নাকি আমাদের নাকি বেশি গুড মর্নিং, পৌলমীর ডায়েরি আবার চলে এসেছি। আশিস আমাকে দেখুন জুতোর ফিতে বাঁধা শেখাচ্ছিল। ভাবছে যে আমি কিচ্ছু জানি না। সবাই যেন মায়ের পেট থেকে বেরিয়ে যেন সবাই জেনে যায়। হ্যাঁ, উল্টো পাল্টা করে। হ্যাঁ, এ সকালবেলা না, এইটা কি পেয়ারা গাছের মতো লাগছে? এত বড় গাছটা কি? তো আজকে আমরা যাচ্ছি। হ্যাপি গণেশ চতুর্থী সবাইকে। আজকে গণেশ চতুর্থী, তো আমি তো প্রত্যেক বছরই পুজো করি। তো এখানে বম্বে সুইট বলে একটা দোকান আছে, সেখান থেকে মিষ্টি কিনে আনবো। তো চলুন, এই যে মন্তু আগে আগে যাচ্ছে। বাইরে সোয়েটার জ্যাকেট এই কারণে পড়তে হয়েছে আমাদের কাছকে, যেমন রোদ উঠেছে তেমনি একদম কনকনে ঠান্ডা। চলুন যাক মিষ্টির দোকানে কি কি মিষ্টি আছে একবার দেখি। এখানকার এটিএমগুলো সমস্ত এরকম হয়, দেখেছেন? তো আসি সেখানে এখন টাকা তুলে নেবে, দিয়ে তারপরে আমরা এগোবো। সমস্ত সুপার মার্কেটের সামনে সামনে এরকম এটিএম থাকে। গুড মর্নিং, আমরা চলে এসেছি আজডাতে। আমরা দেখুন এবার এই ট্রলিগুলো নেব। এমনি এমনি বেরোয় না, এখানে এই 1 পাউন্ড দিতে হবে। যখনই দেবেন তখন ওটা খুলে যাবে, ঠিক আছে? এবার যখন আবার নেবে, এটা মন্তু ঢুকিয়ে দিল, দিয়ে চলে এলো বেরিয়ে। আবার যখন এটা নেবেন তখন এটাকে আবার এখানে লক করতে হবে, দেখা যাচ্ছে। এই দেখুন, এটা যদি আবার ঢোকাবেন তাহলে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা এখন এবার মন্তু আবার করো। এটা এখন আমরা নেব, সেই জন্য এই মন্তু এটা যেহেতু এটা এখনো ঢোকেনি। হ্যাঁ, এবার ঢুকেছে। এবার বেরিয়ে চলে এলো। এই দেখুন, মন্তুও শিখে গেছে। মন্তু এখন টেনে নিয়ে আসছে, দিয়ে তারপর মন্তু বসবে, মন্তুর মামিও বসবে, দুজনে বসে আমরা যাবো, ঠিক আছে? নাও ধরো। আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তো আশিস এখন ওই গাড়িটার জন্য বুক করছে আর কি, গাড়িটা আসবে। আর যখনই আছে মোটামুটি ও এইখানেই আর কি এসে গাড়িতে বসবেই আর কি, খেলবেই। তো মিষ্টি ফিষ্টি অনেক কেনা হয়েছে, লাড্ডুটা মানে অনেক কষ্টে পেয়েছি। তো এখন বাড়ি যাবো, দিয়ে তারপরে তাড়াতাড়ি করে পুজোটাও করবো। তো মন্দির এখানে যেন নাপতেও যায় না, খালি এখানে বসে বসেই খেলবে। আজকে একটা ভ্যাকুয়াম ক্লিনারও কিনলাম, আমাদের ছিল না। আর আমাদের গাড়ি এসে গেছে। চলুন আমার বাড়ির দিকে যাওয়া যাক, গিয়ে পুজোরও জোগাড়জান্তি করতে হবে। পৌলমীর ডায়েরি আজকের মতো এখানেই শেষ করলাম। প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে। হ্যাপি গণেশ চতুর্থী।